सालू को ले आठ चला अनुसे प्रिय शिक्षार्थी बंधुरा आज के क्लासे तुम्हारे स्वागत आज के डिग्री प्रथम वर्षे आज के क्लास तुम्हारे प्रथम एक गुच्छ रजनीगंधा शुभेच्छा आज के तुम्हारे जो विषय आलोचना करब ता हे दर्शन विषय दर्शन तो डिग्री प्रथम वर्षे एक विषय पर दुटो को पाठ थे तर मध्य दुटो पाठर मध्य आज के जो पाठ आज प्रथम पाठटर नाम हम दर्शन समस्यावलि द्वितीय पाठटर नाम हम नीतिविद्या जैक आज के दर्शन समस्यावलि विषय नहीं आलोचना करब तुम्हारे स्वागत जानिए आज के तुम्हारे एक छोट गल्प जानिए गल्प से गल्प तुम्हारा अनुमान करते आज के तुम्हारे क्य विषय पढ़ाते चाहिए जैक तुम्हारा नाटक सिनेमा इत्यादि सब समय देखे थको सेगल देखे थको नायक नायक नाना रकम अंगभंगी नाना रकम कथोपकथन थके मध्य देखिए एक छोट नाटक नहीं बोलते चाहिए एक दिन नायक संगे नायिकार देखा हलो क्योंकि नायक से समय भलोभ कथा बोले तपर पर जो पर दिन तरह संगे देखा हलो तो नायिका ताकि बलो जो दृष्टिर साधे मन जगत नहीं से देखा है तकानो ताजे बलो जो डायरेक्ट थी मना हे से बोलते जो देखा है तकानो देखार विषय नहीं आज के बोलिए तुम्हारा अनुमान करते आज के विषय नहीं आलोचना करते चाहिए अवश्य आलोचना करते देखा नहीं देखा शब्द अर्थ हम दर्शन करा का देखा शुद्ध देखा मैंने खाली चोखे देखा ना गभर भाव देखा जो आज के पार्टी शुरू नाम आज के विषय नहीं आलोचना करब ता हे दर्शन की आज के विषय नहीं आलोचना करब से हे दर्शन की बा दर्शन बोलते हमें कि बुझी दर्शन बोलते हमारा कि बुझी दर्शन बोलते हमें कि बुझी अच्छा दर्शन बोलते हमें कि बुझी प्रश्नटा के जो सहजे एक कथा उत्तर दीते चाहिए कि चटकर उत्तर देना सम्भव अवश्य चटकर उत्तर देना सम्भव ना कारण ये को विषय के जो उत्तर दीते चाहिए संज्ञायित करते चाहिए संज्ञायित करते हम से विषय सम्पर्कपूर्ण ज्ञान थकते हैं तरह से विषय मौलिक मौलिक विषयगुलो जानते हैं अथवा मौलिक विषय बाहर आो किस जगह आज है से विषयगुलो जो जानते परि तब से उत्तर दीते विषय की विवेचना कर दर्शन की ताकि चटकर उत्तर देना सम्भव अवश्य हमारे ये चटकर उत्तर देना सम्भव ना हमें अवश्य भावते हैं दर्शन विषय वस्तुटा की पुरोपुर एक धारणा थकते हैं तपर धारणार ऊपर भित्ती कर दर्शन की विषय नहीं आलोचना करते पर तेल दर्शन की एक कथा आलोचना करते हमें प्रथम जेने लीब जो विषय नहीं आलोचना करते चाहिए दर्शन मूल विषय कि से विषय नहीं जानते चाहिए संज्ञा देवा असुविधा और जटिल हो दाड़ा हे दर्शन संज्ञा देवार क्षेत्र दार्शनिक सन्धान को सीमारेखा नहीं कौन जिसब विषय नहीं आलोचना करतीटा विषय नहीं दर्शन आलोच्य विषय को विषय को विषय विज्ञान एम को विषय नहींगल दर्शन आलोच्य विषय नए तेल एक क्षेत्र में दर्शन दर्शन एवं दर्शन की साधारण बुझते चेष्टा करब दर्शन बोलते साधारण बुझी दर्शन इंगरेजी प्रतिशब्द हे दर्शन इंगरेजी प्रतिशब्द इंगरेजी प्रतिशब्द फिलोसफी एलो एसओ पीएसओआई फिलोसफी তাহলে এখন আমরা দেখতে চাই যে যদি দর্শন দর্শনের ইংরেজি প্রতিশব্দ কি ফিলোসফি তোমরা অবশ্যই জেনে থাকবে দর্শনের ইংরেজি প্রতিশব্দ ফিলোসফি তো ফিলোসফি মূলত ফিলোসফিতে হচ্ছে জ্ঞানের প্রতি ভালোবাসা বা জ্ঞানের প্রতি অনুরাগ তাহলে ফিলোসফি শব্দটি উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ ফিলোস এবং সোফিয়া থেকে তাহলে দর্শন শব্দটি উৎপত্তি হয়েছে কোথা থেকে ফিলোস পি এইচ আই এম ও এস ফিলোস এবং সোফিয়া থেকে এস ও फिलोस ए सोफिया दर्शनिक फिलोसफी शब्द की उत्पत्ति फिलोस शब्द अर्थ हमें जानी फिलोस शब्द अर्थ लाभ एलो भि आई लाभ ही और सोफिया शब्द अर्थ हे नलेज नलेज फिलोस शब्द अर्थ लाभी सोफिया शब्द अर्थ हे नलेज तेल फिलोसफिर उत्पत्तिगत अर्थ दाड़ा जो फिलोसफिर उत्पत्तिगत अर्थ दाड़ा ज्ञान प्रति अनुराग लाभिक लाभिक शब्द अर्थ हे अनुराग बांगल्ए के बला हे बांगल्ए लाभिक के बला
অনুরাগ, আর এটাকে বলা হলো জ্ঞান। তাহলে ফিলোসফির বোধগত অর্থ দাঁড়ালো যে ফিলোসফির বোধগত অর্থ দাঁড়া হচ্ছে জ্ঞানের প্রতি ভালোবাসা বা জ্ঞানের প্রতি অনুরাগ বা সত্য অনুসন্ধান, জ্ঞানের প্রতি অনুরাগ বা সত্য অনুসন্ধান। জ্ঞান বা তাহলে জ্ঞান আমরা সরলভাবে বুঝতে পারছি ফিলোসফির বুৎপত্তিগত অর্থ বা বুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানের প্রতি ভালোবাসা বা জ্ঞানের প্রতি অনুরাগ। আচ্ছা, দর্শন আমরা এখানে জানলাম ফিলোসফি, কিন্তু ফিলোসফির বাংলা প্রতিশব্দ হচ্ছে দর্শন। ফিলোসফির বাংলা প্রতিশব্দ হচ্ছে দর্শন। দর্শন শব্দটা একটি সাংস্কৃতিক সংস্কৃতি শব্দ, সংস্কৃতি শব্দ। এই সংস্কৃতি শব্দটা এসেছে দিশ ধাতু থেকে, দিশ ধাতু এবং দিশ ধাতু এবং অনর সংস্কৃত প্রত্যয়যোগে। তাহলে এটা দর্শন শব্দের উৎপত্তি হয়েছে দিশ ধাতু এবং অনর সংস্কৃতি প্রত্যয়যোগে গঠিত হয়েছে। সুতরাং দর্শন, দর্শনের যদি আমরা উৎপত্তিগত অর্থ দেখতে যাই তাহলে দর্শন অর্থ দ্বারা দর্শন কী অথবা দর্শন দর্শন কী এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে জানা হচ্ছে দর্শন হলো দেখা। তবে এই দেখা খালি চোখে দেখা নয়, দেখা হচ্ছে গভীরভাবে উপলব্ধি বা তত্ত্ব উপলব্ধি বা সত্য অনুসন্ধান। তাহলে দর্শনের দর্শন উৎপত্তি বা দর্শন কী এই বিষয়ে দাঁড়া হচ্ছে দর্শন হচ্ছে একটা হচ্ছে গভীরভাবে দেখা বা তত্ত্ব উপলব্ধি করা। যাই হোক, আমরা তাহলে দেখতেছি যে হচ্ছে দর্শন এবং ফিলোসফির উৎপত্তিগত অর্থ পুরোপুরি এক নয়। ফিলোসফির উৎপত্তিগত অর্থ বলছে যে জ্ঞানের প্রতি অনুরাগ বা জ্ঞানের প্রতি ভালোবাসা, আর দর্শন বলছে যে কোনো কিছু গভীরভাবে দেখা বা তত্ত্ব উপলব্ধি করা হচ্ছে দর্শন। আসলে দুটো জিনিসের মধ্যে কি একই ধরনের মিল আছে? কিন্তু মিল মনে হচ্ছে উৎপত্তিগত অর্থনৈতিক বিচার করলে মনে হচ্ছে না যে দুটোর মধ্যে মিল আছে। কিন্তু আমাদের দেশের পণ্ডিতগণ দেখলেন যে এগুলোর মধ্যে মিল খুঁজে পাওয়া যায় কীভাবে। তারপর তারা দেখলেন যে ফিলোসফির যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, জ্ঞানের যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, সমস্ত বিষয়গুলো যে বিষয়গুলো নিয়ে ফিলোসফি আলোচনা করে সেম শিখ একই বিষয়গুলো নিয়ে দর্শন আলোচনা করছে। দর্শন আর একই ফিলোসফির যখন মূল বিষয়বস্তু একই হওয়ার কারণে এদেশের পণ্ডিতগণ সিদ্ধান্ত নিলেন যে দর্শনে ইংরেজি প্রতিশব্দ ফিলোসফি, সেই থেকেই দর্শনে ইংরেজি প্রতিশব্দ ফিলোসফি হয়েছে। যাই হোক, দর্শনে ফিলোসফি দর্শন শব্দটি ফিলোসফি হয়েছে। আমরা আরও আলোচনা করব। আচ্ছা, আর অর্থ হচ্ছে সত্যের প্রতি, আসলে দর্শন হচ্ছে কি সত্যের প্রতি অনুরাগ বা জ্ঞান বা সত্য অনুসন্ধান ইত্যাদি করা হয়। আচ্ছা, যিনি এই সত্য অনুসন্ধান করেন বা জ্ঞান অনুসন্ধান করেন তাকেই আসলে বলা হয় দার্শনিক। তো দর্শন হল তত্ত্ব দর্শন, দর্শনটা কি হচ্ছে তত্ত্ব দর্শন। দার্শনিক হলেন তত্ত্ব উপলব্ধিকারী বা চেষ্টাকারী, বা দার্শনিক হচ্ছে তত্ত্ব উপলব্ধিকারী, আর দর্শন শব্দটি হচ্ছে সংস্কৃত শব্দ। মোট কথা, সত্যের প্রত্যক্ষ উপলব্ধি বা সাক্ষাৎকারই হলো দর্শন। দর্শন হলো জগতের যুক্তিসম্মত যুক্তিসঙ্গত ব্যাখ্যা প্রদান করার চেষ্টা। দর্শন কী হচ্ছে? জগতের ব্যাখ্যা প্রদানকারী চেষ্টা। আর যে কোনো সত্য বা সত্য অনুসন্ধানী বৈজ্ঞানিক শিক্ষাকে, যে কোনো বৈজ্ঞানিক শিক্ষাকে যখন বৈজ্ঞানিক শিক্ষাকে সাধারণত দর্শনিক জ্ঞান বলা যেতে পারে। যে কেউ এই জ্ঞানে ব্যাপৃত থাকতে পারে, যে উদ্ভিদবিজ্ঞানী প্রাণীবিজ্ঞানী মনোবিজ্ঞানী ইত্যাদি সবাই একটা জ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন। তারা এই বিষয়ে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন এগুলো মূলত সব দর্শনের, এই সকল বিষয়গুলোই আসলে দর্শনের বিষয়বস্তু। সেই দিক থেকে বিষয় বিচার করলে দেখা যায় তারা প্রত্যেকেই দার্শনিক, এবং এই থেকে তাদেরকে মনে হবে যে আসলে যে বিষয়গুলি তারা আলোচনা করে প্রত্যেকটাই দার্শনিক বিষয়বস্তু, দার্শনিক বিষয়বস্তু। তাই দর্শন সকল প্রকার জ্ঞানের একীভূত করে। আসলে দর্শনের এই সংজ্ঞা দিতে গিয়ে পলসন বলেছেন যে ফিলোসফি সাবটোটাল অফ অল সাইন্টিফিক নলেজ, অর্থাৎ সকল জ্ঞানকে একত্রিত করে এই দর্শন হচ্ছে দর্শন উৎপত্তি হয়েছে। জ্ঞানের সমস্ত শাখায় দর্শনের বিচরণ, জ্ঞানের এমন কোনো শাখা নেই যে শাখা দর্শন বিচরণ করে না। যাই হোক, একই অর্থ দর্শন পাঠের বিভিন্ন শাখার মাধ্যমে দেওয়া সত্যকে শৃঙ্খলাবদ্ধ করার চেষ্টাই হচ্ছে আসলে দর্শন। তো সোজা কথা আমরা বলতে পারি জগতের যুক্তিসঙ্গত বাক্য দেওয়ার চেষ্টাই হলো দর্শন। তাই দার্শনিক ওয়েবার এই বিষয়টির সংজ্ঞা দিতে গিয়ে তিনি আরও বলেন, দর্শন হল প্রকৃতি সম্পর্কে এক সামগ্রিক ধারণা লাভের অনুসন্ধান বস্তু সামগ্রিক ব্যাখ্যার চেষ্টা। জগৎ জীবন সম্পর্কিত জিজ্ঞাসার উত্তর হলো আসলে জগৎ এবং জীবন সম্পর্কিত যেসব জিজ্ঞাসা আছে, যেসব প্রশ্ন আছে, সেই সবগুলো থেকেই আসলে আমাদের দর্শনের উৎপত্তি। এই জগতের দিকে তাকালে আমাদের মনে যে জগতের যে অসীম ব্যাপকতা, অনন্ত বৈচিত্র্য, তা আমাদের মনে অনন্ত কৌতূহল জাগায়। এই কৌতূহল থেকে আমাদের মনে জাগে আমরা আসলে কোথায়, এই পৃথিবীটা কোথা থেকে উৎপত্তি হয়েছে, কীভাবে পৃথিবীটা উৎপত্তি হলো, এসব নানান প্রশ্ন মানুষের মধ্যে থাকে। মানুষ তখন নিজের দিকে তাকায় এবং মানুষের মনের ভিতরে নানান রকম প্রশ্ন জাগে। মানুষ তখন বিস্ময়ে ভরে ওঠে তার মন,
তখন সে জানতে চায় এই জগৎটা আসলে মানুষ কি, মানুষ কোথা থেকে এলো, কিভাবে এটা এটার সৃষ্টি হলো। তারপর আবার মানুষের পরে প্রশ্ন জাগে, মানুষটি এভাবে মানুষ যে বেঁচে আছে তারপর আবার একদিন মারা যাবে, মারা গেলে বা সে কোথায় যাবে, তারপর তার দৈহিক পুনরুত্থান কেমন হবে, এরপর যে দৈহিক পুনরুত্থান হবে সেটা কেমন হবে, আত্মা কেমন হবে, মানুষ কি আসলে একবারে মরে যাবে, এসব বিষয়গুলো তখন তার মনে নানা রকম প্রশ্ন দেখা। আসলে এইসব প্রশ্নগুলো সমাধান বা উত্তর দেওয়ার চেষ্টা দানকারী আসলে দর্শন। মানুষ আসলে এই কারণে মনে আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, আত্মা মানবত্বা কেমন হলে এই জগৎকে মানুষ বুঝতে পারবে, আবার জগৎ কেমন হলে মানবত্বা একে বুঝতে পারবে, ইত্যাদি বিষয়গুলো মানুষের মনে সবসময় প্রশ্ন জাগে। আর এই সব প্রশ্নগুলোর সমাধান করার জন্য যারা চেষ্টা করে তারা হলেন দার্শনিক, আর যে চেষ্টার ফল এসে সেটা হলো দর্শন। যাই হোক, আমরা সম্পর্কে ইত্যাদি প্রশ্নের উত্তর ধারণা দেওয়ার চেষ্টা করছি, দর্শন কি, দর্শনের পুরো ধারণাই আমাদের কাছে এসেছে। তাই দার্শনিক শেলি দর্শন সম্পর্কে সংজ্ঞা থেকে তিনি আরো বলছেন যে দর্শনের জগৎ কেমন হবে তা আমরা দর্শন দিয়ে আমরা জানতে পারবো, তখন মন কেমন হবে তা আমরা দর্শনের মাধ্যমে জানতে পারবো, ইত্যাদি এই সব সামগ্রিক যে ব্যাখ্যা দেওয়ার চেষ্টায় বা এই বিভিন্ন যে জটিল সমস্যাগুলোর সমাধান সেগুলি হচ্ছে দার্শনিকরা দেওয়ার চেষ্টা করেন। মানুষ আরো প্রশ্ন করে কে এই জগৎ জীবন সৃষ্টি করেছেন, এই সূক্ষ্ম জীবনের এই যে শৃঙ্খলিত কীভাবে কি শৃঙ্খল হয়ে থাকে, কেন আজকে সূর্য পূর্ব দিকে উদিত হচ্ছে পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, কেন উল্টো দিকে এটা উদিত হয় না, এইটা এই নিয়ম শৃঙ্খলটা কেন সৃষ্টি হয়, এইসব প্রশ্ন মানুষের মনে যখন জাগে তখন মানুষ চেষ্টা করে তার উত্তর দেওয়ার চেষ্টা করে, মানুষ তার উত্তর খোঁজার চেষ্টা করে, আর এই উত্তর খোঁজার চেষ্টা যে মানুষজন উত্তর খোঁজে সেই উত্তর চেষ্টায় দান করে হচ্ছে দর্শন। তাহলে এইসব সামগ্রিক জটিল বা প্রকৃতির যেসব বিভিন্ন প্রশ্ন থাকে সেগুলোর যে চেষ্টা উত্তর দেওয়ার চেষ্টা সেগুলোই মূলত আসলে দার্শনিক চেষ্টা। দর্শন হলো কি, জীবনের সমালোচনা, দর্শন কেমন জীবনের সমালোচনা, প্রত্যেকটা মানুষের জীবন কেমন হবে এইসব নিয়ে মানুষ দর্শন সমালোচনা করে, সমালোচনা করে এই সমস্যার সমাধান করার চেষ্টা করে। তাহলে দর্শন হলো কি, জীবন এবং অভিজ্ঞতার সমালোচনা, জীবন কি কর, জীবন এবং অভিজ্ঞতা, মানুষ যেসব অভিজ্ঞতা লাভ করে যেসব সমালোচনা করে সেগুলো থেকে আবার তারা জ্ঞান লাভ করে থাকে। মানব জীবনের স্বরূপ উদ্দেশ্য এক কথায় গোটা মানব জীবনের বিশ্লেষণই হলো দর্শন, গোটা মোট কথা হচ্ছে মানব জীবনের যে গোটা বিশ্লেষণ সেই বিশ্লেষণটাই হচ্ছে দর্শন। মানুষ সমাজ এবং পরিবেশ থেকে অভিজ্ঞতা লাভ করে, মানুষ পরিবেশ আর কোথা থেকে সমাজ থেকে অভিজ্ঞতা লাভ করে, আবার এই পরিবেশ এবং এই পরিবেশের উন্নতি এবং অবনতির অংশীদার হচ্ছে মানুষ। মানুষ তাই মানুষ সবসময় বাঁচতে চায়, কীভাবে মানুষের বাঁচতে কি সম্ভব হয়, কীভাবে মানুষ বাঁচতে পারে এই বিষয়গুলো জানার জন্য সে সবসময় চেষ্টা করে, আর এই চেষ্টাগুলোর জন্য তাকে অনেক বেশি তপস্যা করতে হয়, জ্ঞান অনুসন্ধান করতে হয়। এই তপস্যা যে জ্ঞান অনুসন্ধান করে এই জ্ঞান অনুসন্ধান যে করা খুব সহজ কাজ নয়, এটা সত্য উপলব্ধি করা খুব সহজ কাজ নয়, এগুলো করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, এইসব পরিশ্রমের মাধ্যমে তারা জ্ঞান অর্জন করতে সক্ষম হয়, আর এই যে চেষ্টার ফল সেগুলি হলো দর্শন। যাই হোক, আমি আর দর্শন নিয়ে আলোচনা করবো না, তোমাদের আজকে বাড়ির জন্য একটি কাজ দিব, বাড়ির কাজগুলো নিয়ে তোমরা বাড়িতে অবশ্যই কাজগুলো করবে তোমাদের, এবং এরপর স্কুল খুলবে, যখন কলেজ খুলবে সেইগুলো তোমরা তোমাদের শিক্ষকদের বাড়ির কাজগুলো দেখাবে, আর আমাদের এই ইয়েগুলো তোমরা অনলাইনে এবং আমাদের কলেজের ওয়েবসাইটে দেখতে পাবে। যাক, আগামী বাড়ির কাজ থাকলো যে হোয়াট ডু উই understand stand by philosophy আগামী দিন তোমাদের একটা কাজ থাকলো, এটা তোমরা বাড়িতে করে নিয়ে আসবে, আর এগুলো নিশ্চয় পরবর্তীতে আমাদের দেখাবে, আর এই বিষয়টা পাবে তোমরা আমাদের যে পাঠ্য বইগুলো আছে, আমাদের মনোনীত পাঠ্য হচ্ছে সিলেবাস নির্দেশিত যে বইগুলো আছে তার মধ্যে নূর নবী স্যারের যে একটি বই আছে দর্শনের সমস্যাগুলি প্রবলেমস অফ ফিলোসফি, এই বইটা দেখে তোমরা এই বিষয়টা নিয়ে তোমরা ক্লিয়ার বুঝতে পারবে যে বিষয়টাতে এই বিষয়ে আজকে দর্শনকে এই বিষয়ে পরিপূর্ণ ধারণা দেওয়া আছে। এছাড়া তোমরা আরও অন্যান্য বই আছে সেই বইগুলো তো পড়লে তোমরা পারবে জানতে, তবে এই বইটাতে একটু ভালো আছে, নূর নবী স্যারের দর্শনের সমস্যাগুলি বইটি ভালো আছে, এই বইটা যদি পড়ো তাহলে তোমরা আরও ভালো ধারণা পাবে। দেখ, এই কথা বলে আজকে তোমাদের আবার নতুন আবার শুভেচ্ছা জানিয়ে আজকে ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।